আমাদের বিকাশ দা একটা মাছ লাগাইছে ওই শালা ছিপ বেহা করে ওই বেলে নিয়ে গেছে গা সম্ভবত পাঙ্কাস পেঁয়াজ দিব তো পেঁয়াজ দিব ইয়ের হুতা দিব আমার ও পাঙ্কাস না রুই বড় রুই 4 কেজি 2 কেজি এগুলো বলো রুই লাগাইছে বুটটা একটা বাউশ বাহুস বাহুস না এটা না পাঙ্কাস নিরো শুন সেটা দেন রুই বাইরা নিছে আমি মাছ সিবি শুনে কি আমি মাছ সুমুখে হালাই